আপনারা এখানে দেখতে পারবেন যে ডিসপ্লেতে সম্পূর্ণ মেনুটা কিন্তু আপনাদের চলে আসছে। এটা হচ্ছে আপনার 52 লিটারের একটি মাল্টি ফাংশনাল ওভেন। এখানে আপনার কিন্তু 0 থেকে শুরু করে আপনার 2 ঘন্টা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ আপনার টাইমারটা সেট করতে পারবেন। আসসালামু আলাইকুম, ইলেকট্রোলিভের পক্ষ থেকে আমি এমডি রাকিবুল হাসান। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি হচ্ছে একটি মাল্টি ফাংশনাল ডিজিটাল ওভেন। এটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখতেই পারবেন এটা হচ্ছে আপনার 85% এনার্জি সেভিং আর 13 in 1 অর্থাৎ 13টা কাজ এটার ভিতরে কিন্তু আপনারা সারতে পারবেন। এটা হচ্ছে আপনার 52 লিটারের একটি মাল্টি ফাংশনাল ওভেন। তো চলুন আমি আপনাদেরকে কাছ থেকে এটার কার্যকারিতাগুলো একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনাদেরকে আমি প্রথমেই দেখাই, আপনারা এখানে বিশাল বড় একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ওভেনটার সাথে। এটা এত বড় ডিসপ্লে কিন্তু সাধারণত কোনো ওভেনে থাকে না। তো তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে টাচ প্যানেল। প্রথমে আমি আপনাদেরকে অন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অন। তো অন করলে আপনারা এখানে দেখতে পারবেন যে ডিসপ্লেতে সম্পূর্ণ মেনুটা কিন্তু আপনাদের চলে আসছে। তো আপনি এই ডায়ালার প্যাডের মাধ্যমে ঘুরে কিন্তু আপনার যে খাবারটা আপনি গরম করবেন বা আপনার ফ্রাই করবেন সেটা কিন্তু করতে পারবেন। তো আপনার প্রত্যেকটা খাবারে কিন্তু আপনার আলাদা আলাদা টাইমার এবং আলাদা আলাদা কিন্তু টেম্পারেচার অ্যাডজাস্ট করা যায়। তো ধরুন যে আপনি পটেটোটা করবেন, তো পটেটো করার ক্ষেত্রে আপনি কি করবেন, পটেটোটা যাওয়ার পরে আপনার টেম্পারেচারে চাপ দিবেন। তো টেম্পারেচারে চাপ দিলে হবে কি, আপনার সর্বনিম্ন হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ যদি আপনি দেন, আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন সর্বোচ্চ হচ্ছে 230 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এইভাবে কিন্তু প্রত্যেকটা খাবারে কিন্তু সর্বোচ্চ এবং সর্বনিম্ন আপনার টাইমার সেট করতে পারবেন এবং টেম্পারেচারে কিন্তু সেট করতে পারবেন। তো আমি যদি এবার আপনাদেরকে টাইমটার ব্যাপারে বলি, এইখানে আপনার কিন্তু 0 থেকে শুরু করে আপনার 2 ঘন্টা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ আপনার টাইমারটা সেট করতে পারবেন। এখানে আছে টপ বটম, অর্থাৎ আপনার যে খাবারটা করতে চাচ্ছেন আপনি উপরে এবং নিচ থেকে আপনার হিটটা প্রডিউস করবে। তো তারপরে আছে হচ্ছে কুকি, অর্থাৎ বিস্কিট তৈরি কাজে মিট আছে, এখানে মাংস, তারপরে আছে চিকেন অর্থাৎ মুরগি, এখানে পটেটো করতে পারবেন, ফিশ করতে পারবেন। আর সর্বশেষ যেটা আছে হচ্ছে এটা হচ্ছে ডিপ ফ্রোজেন। তো এটা হচ্ছে আপনার দেখা যায় অনেক সময় ফ্রিজ থেকে যে আপনার বরফ সহকারে যে খাবারটা থাকে বা ঠান্ডার যে খাবারটা থাকে সেটা ওই ঠান্ডা দূর করার জন্য কিন্তু আপনার এই অপশনটা দেওয়া আছে মূলত। তো প্রত্যেকটা খাবারের কিন্তু আলাদা আলাদা টেম্পারেচার আছে। আর এরপরে যদি আমরা আপনাদেরকে ভিতরের স্পেসটা এবং ভিতরে কি কি পাচ্ছেন আপনারা একটু দেখিয়ে দেই, তাহলে হচ্ছে আপনারা এখানে হচ্ছে গ্রিল করার জন্য একটি স্টিক পাচ্ছেন। আর ট্রেটা ওঠানোর জন্য আপনারা পাচ্ছেন হচ্ছে আরেকটি স্টিক। তো ট্রেটা ওঠানোর জন্য আপনারা আরেকটি স্টিক পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ধরেন যে যখন আপনারা গ্রিলটা করবেন, তো গ্রিল উঠানোর জন্য এই স্টিকটা কিন্তু মূলত আপনারা পেয়ে যাচ্ছেন। আর নিচে পাচ্ছেন হচ্ছে একটি ট্রে বলি, এটা কিন্তু আপনার এইখান থেকে শুরু করে সম্পূর্ণটাই কিন্তু আপনার টেম্পার্ড গ্লাস পেয়ে যাচ্ছেন এটা সহকারে। তো আর এটা হচ্ছে নন স্টিক কোডিং করা আছে এটার উপরে, এটা কিন্তু আপনার কখনো মরিচা পড়বে না। তো এবার যদি আমি আপনাদেরকে বলি এটার অর্ডার প্রসেস এবং প্রাইসটা, এই আকর্ষণীয় ওভেনটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেই ক্ষেত্রে একটি আকর্ষণীয় প্রাইস রেখেছি, সেটা হচ্ছে 10,000 টাকা। তো 10,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই মাল্টিফাংশনাল ডিজিটাল ওভেনটি কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে এই ওভেনটি কিভাবে কালেক্ট করবেন, চাইলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমি আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি বলে দিচ্ছি, facebook.com/electrolib-official। তো এছাড়া আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। তো আমি আমাদের শপের অ্যাড্রেস বলে দিচ্ছি। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে শপ নম্বর 125-126 সেকেন্ড ফ্লোর অর্থাৎ 3য় তলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইলেকট্রোলিভের পক্ষ থেকে কিন্তু আমাদের শোরুম নেওয়া হয়েছে। আপনারা চাইলে আমাদের এই শোরুমে ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। তো আমি আমাদের শোরুমটির অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শপটি হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 5ম তলায়। তো অবশ্যই আপনারা আমাদের শপে আসার আগে অবশ্যই কল করে আসবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলে সর্বপ্রথম আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।